দেশের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে এখন সিনেমার কাজ নেই হাতে, ব্যস্ততা বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়ে। দেশের আনাচে কানাচে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচারেই তার সময় কাটে। এই মুহূর্তে দেশের ভয়াবহ বন্যায় কবলিত বেশ কিছু জেলা। বন্যার্তদের সাহায্যে নানা শ্রেণী পেশার মানুষ এগিয়ে এসেছে। বসে নেই শিল্পীরাও, তারাও ছুটে যাচ্ছেন সহযোগিতা নিয়ে বানভাসীদের দরজায়। সম্প্রতি অপু বিশ্বাসে এক ভিডিও পোস্ট করেন জানান তিনিও আর্থিক সহযোগিতা করেছেন বন্যার্তদের জন্য। ভিডিও বার্তা পোস্ট দিয়ে অপু তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, দেশের আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এই সব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। আর তাতেই আওয়ামী লীগের রাজনীতি করা এই নায়িকা রোষানলে পড়েন নেটিজেনদের। তার এই কথার সূত্র ধরেই নেটিজেনরা মন্তব্যর ঘরে লিখছেন, ছোট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারেন না। এসব ভণ্ডামি ছাড়েন। কেউ কেউ বলছেন, আপা শেখ হাসিনার সাথে ছবিগুলো কেন ধরালেন? এছাড়া সেই পোস্টের নিচে শত শত কমেন্ট পড়েছে, যার অধিকাংশই নেতিবাচক। অনেকেই তাদের ক্ষোভ ঝাড়ছেন এই নায়িকার উপর। এর কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন অপু বিশ্বাস। স্বৈরাচার সরকার শেখ হাসিনা দোসর হওয়ার কারণে সে কোনো কথা বলতে পারেনি, এমনটাই দাবি করছেন নেটিজেনরা। ডেইলি এন্টারটেইনমেন্ট আপডেটের এমন আরো ভিডিও পাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।